প্রাণসংহারী চিত্রনাট্য প্রস্তুত ছিল পাকিস্তানি হানাদারদের। সোনার বাংলা ছিল প্রাণের আবেগে স্পন্দিত, আমরা ছিলাম মন্ত্রিত জয় বাংলা জপমন্ত্রে। একটি কণ্ঠের আহ্বানে স্বপ্ন আর প্রত্যাশার এমন যুগলবন্দি কবে আর এমন বেজে উঠেছে? কোটি কোটি কণ্ঠের সেতারে সরোদে দশ দিগন্ত দুলে ওঠে প্রেক্ষাপটে। সে বড় সুসময়, সে বড় দুঃসময়, বৈশাচিক আক্রমণে মানবিক রক্ত ছড়ি পড়ে, আদিগন্ত সবুজ আর্তনাদে অগ্নিগিরির প্রচলিত পিপাসা, পশ্চিম থেকে ধেয়ে আসে পূবে, লুণ্ঠিত হতে থাকে অবগুণ্ঠিত মানবাত্মা, উৎকণ্ঠিত সব মানবিক সৌন্দর্য। চৈত্রের বাতাসে ভেসে তবু প্রেম এসে ছুঁয়ে যায় রৌদ্র ছায়ায়, আমাদের রক্তের রূপান্তর ঘটে রঙে, অভূতপূর্ব অভিপ্রায়ে আঁকা হয় আশ্চর্য ছবি সবুজে ও লালে। তার বুকে সোনালি 56,000 বর্গ মাইল, প্রতি বর্গ ইঞ্চিতে মাথা উঁচিয়ে রাখে দুর্বাদল, প্রতি বর্গ ইঞ্চিতে মাথা উঁচিয়ে রাখে ঘাস ফুল, প্রতি বর্গ ইঞ্চিতে বুক চিতিয়ে রাখে বৃষ্টির ফোঁটা, প্রতি বর্গ ইঞ্চিতে বুক চিতিয়ে রাখে সংহত শিশির, বোধের সকল প্রান্ত থেকে ধেয়ে আসে ধ্বনি, আরব্ধ সঙ্গীতে বেজে ওঠে দামামা, জেগে ওঠে জীব আর জড়ের জগৎ। কোথা থেকে আসে এত প্রাণ অফুরান, এত ভালোবাসা সমবেত হৃদয়ের মোর্চায় মরিয়া হয়ে ওঠে, একটাই আকাঙ্ক্ষা, একটাই আকুলতা, একটাই গন্তব্য, একটাই লক্ষ্য, একটা বিন্দুর অন্তরে সে ঠাঁই নেয় 7 কোটি অপরাজেয় বাঙালির 7টা অন্তহীন সিন্ধু স্বাধীনতা। সুর আর অসুরের কাল থেকে, আদম আর হাওয়ার কাল থেকে, পুরাণ আর কিংবদন্তির কাল থেকে, প্রাগৈতিহাসিক আর ঐতিহাসিক কাল থেকে, সত্য ত্রেতা দাপর পার হয়ে কলিযুগে, বিগত অতীতে সমাগত বর্তমানে অনাগত ভবিষ্যতে, একটাই শব্দ শুধু সত্তার সম্প্রসারে, একটাই আওয়াজ শুধু শনিতের স্লোগানে, একটাই অনুভূতি কেবল বুকের ব্যঞ্জনায়, একটাই উপলব্ধি কেবল চেতনার বিচিত্র বিন্যাসে স্বাধীনতা। মানুষের মানচিত্রে রাজ ও রাজ টিকা দীপ্ত জয়শ্রীর, বলবীর বল উন্নত মম শির।